তখন আমার এক কাজ করছে, বিবেক কাজ করে নাই। জানি নাই দুনিয়ায় কি হয়ে যায়। বয়ে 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 আমার হাতে মোবাইল ফোন, বন্ধুর হাতে ক্যামেরা। জিজ্ঞাস করলে উত্তর দেব সাংবাদিক না। হই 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 রে, গান শুনে তো মানুষ জুতা পেটা করার জন্য চলে এসেছে। অনেক সুন্দর গান গেয়েছিস, এবার একটু ঝাঁটার বাড়ি খা। বন্ধুরা, তোমাদের কানে 12টা বেজে গেলে চ্যানেলটিতে লাইক আর সাবস্ক্রাইব করে দিও।